সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক অ্যাগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই হলো আমাদের গারলগুলো আজকে খাচ্ছে, দেখেন মাশাল্লাহ। এক ভাই কমেন্ট করছিলেন যে আপনার প্রেগনেন্ট গারল দেখানোর জন্য। তো প্রেগনেন্ট গারল আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ, আগামীকালকে প্রেগনেন্ট দেখাবো। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে চ্যানেলের ভিডিও দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা গারল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ খুবই ভালো মানের গারল পাবেন। অরিজিনাল পাঠা গারল, তারপর ক্রস পাঠা গারল, হাই ক্রস পাঠা গারল, প্রেগনেন্ট গারল, প্রেগনেন্ট হাই ক্রস, প্রেগনেন্ট অরিজিনাল, তারপর বাচ্চা সহ মা গারল। যেরকম চয়েস করেন ইনশাআল্লাহ সেরকমই পাবেন। আল্লাহ হাফেজ।